সাবস্ক্রাইব করুন জু বাংলা টিভি, ক্লিক করুন বেল আইকন। বন্ধুরা, আজকের গল্প টুনার পাপের শাস্তি। এক জঙ্গলে বসবাস করত টুনা আর টুনি। টুনা কোনো কাজকাম করতো না, টুনা কোনো খাবার জোগাড়ও করতো না, সব সময় টুনিই খাবার আনতো। তারপর একদিন, টুনি, এই টুনি, আমার খুব খিদে লেগেছে, যাও বাইরে থেকে খাবার নিয়ে আসো। টুনা, আমার তো শরীরটা ভালো না, আমি এখন যেতে পারবো না, আমারও খুব খিদে লেগেছে। আজকে খাবারটা তুমি নিয়ে আসো। আমি বাইরে যেতে পারবো না, আমার খুব খিদে লেগেছে, তুই যাই খাবার নিয়ে আয়, যা এক্ষুনি যা। তারপর টুনি কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে গেল। কাকলি বোন, তুমি কি বাসায় আছো? হ্যাঁ টুনি বোন, ভেতরে এসো। তা হঠাৎ করে আমার কাছে কি মনে করে? কাকলি বোন, আমি তোমার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি। তুমি তো জানো আমি কিছুদিন আগেই ডিম দিয়েছি, তাই আমি দূরে কোথাও যেতে পারছি না। আমার ছানাগুলো ফোটার আগ পর্যন্ত তুমি যদি কয়টা দিন আমাকে খাবার এনে দিতে, তাহলে আমার খুব উপকার হবে। ঠিক আছে টুনি বোন, তুমি কোনো চিন্তা করো না। যে কয়দিন তোমার ছানাগুলো পৃথিবীতে না আসবে, সে কয়দিন আমিই তোমাকে খাবার এনে দেব। তুমি নিশ্চিন্তে বাসায় যাও। তুমি আমার খুব উপকার করলে। তারপর কাকলি নিজের জন্য যখনই খাবার আনতে যায়, তখনই সে কিছুটা খাবার টুনির জন্য নিয়ে আসতো। টুনা, আমার খুব খিদা লেগেছে, আমাকে কিছু খাবার এনে দাও না। ওকে না আমি বললাম যে আমি বাইরে যেতে পারবো না খাবার আনতে? কোথায় গিয়েছিলি? খাবার আনিসনি কেন? টুনি বোন, তুমি কি বাসায় আছো? আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি। হ্যাঁ কাকুলি বোন, ভেতরে আসো। তারপর কাকুলি টুনিকে খাবার দিয়ে সেখান থেকে চলে গেল। তারপর টুনি টুনাকে বলল, আমি কাকুলি বোনকে বলেছিলাম আমাদেরকে খাবার এনে দিতে। কে এনে দিল সেটা আমার দেখার বিষয় না, এটা আমার ঘর। আগে আমি খাবো, আমি খাওয়ার পরে যদি কিছু থাকে সেটা তুই খাবি। টুনি আর কিছু না বলে চুপচাপ টুনার কথাগুলো মেনে নিল, কারণ সে তো এখন বের হয়ে যেতে পারবে না, তার ছানাগুলো যে এখনো জন্ম নেয়নি। এভাবেই কিছুটা দিন কেটে গেল। ধীরে ধীরে টুনির ডিমগুলো ফুটে বাচ্চা জন্ম নিল। ফুটফুটে দুটো ছানা। ছানাগুলো খুব নাদুস নুদুস হয়েছে। হঠাৎ একদিন জঙ্গলে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। চারিদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, অনেক জোরে জোরে বজ্রপাত হচ্ছে। প্রচণ্ড বৃষ্টিতে চারিদিক লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে, বৃষ্টি যেন থামছেই না। ঠিক তখনই টুনা টুনিকে বলে উঠল, কিরে কাকুলি, তুই এখনো খাবার নিয়ে আসে নাই? আমার খুব খিদে লেগেছে, যা তুই খাবার নিয়ে আয়, যা। বাহিরে এখন অনেক ঝড় বৃষ্টি হচ্ছে গো, আমি তো এখন যেতে পারবো না, তুমি একটু যাও না। কি, তোর এত বড় সাহস, তুই আমাকে বাইরে যেতে বলছিস? বের হ, তুই এক্ষুনি বের হয়ে যা, তোর আন্ডা বাচ্চা নিয়ে বের হ আমার বাসা থেকে। এই তো ঝড় বৃষ্টির মাঝে আমি কোথায় যাব গো, তুমি আমাকে বের করে দিও না। তুমি এতটা নিষ্ঠুর হইও না গো, একটু দয়া করো আমাকে। আমার ছানাগুলো একটু বড় হয়ে গেলেই আমি চলে যাব, এই কটা দিন আমাকে থাকতে দাও। এ তো ঝড় বৃষ্টির মধ্যে ছানাগুলোকে নিয়ে আমি কোথায় যাব? আমি কোনো কথা শুনতে চাই না, তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাবি। বেচারি টুনি কি আর করবে, ছানাগুলোকে নিয়ে বের হয়ে গেল। সেই ঝড় বৃষ্টির মধ্যে সে উড়েই চলেছে।
রাত শেষ হয়ে ভোর হলো। টুনি এখনো তার আশ্রয় খুঁজে পেল না। অনেক দূর যেতেই হঠাৎ করে তার চোখে পড়ল একটি জঙ্গলে কোনো এক পাখির ফেলে যাওয়া একটা বাসা। সে কোনো কিছু না ভেবেই ওই বাসাতে গিয়ে আশ্রয় নিল। সারা রাত ছানাগুলোকে নিয়ে খুব ক্লান্ত হয়ে গেছে, যাই আশেপাশে কোনো খাবার পাই কিনা দেখি। তারপর সে খাবার খুঁজতে চলে গেল। কিছুটা খাবার সে নিজে খেয়ে নিল, আর কিছুটা খাবার সে বাসায় নিয়ে গেল কয়েকদিন খাবে বলে। কিছুদিন যেতেই পাখির ছানাগুলো বড় হয়ে গেল। এখন সেই ছানাগুলো তার মায়ের কাজে অনেকটা সাহায্য করে। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। টুনি দিন রাত পরিশ্রম করে খুব সুন্দর একটা ঘর তৈরি করলো। সেই ঘরে তারা সবাই সুখেই দিন কাটাচ্ছিল। আজ আমার খুব ভালো লাগছে রে, তোরা এখন বড় হয়ে গেছিস, তোরা আমার কাজে খুব সাহায্য করিস। হঠাৎ একদিন সকালবেলা টুনির ছানা টুনিকে বলে উঠল, মা মা আমি না আমার পুরনো বাড়িটা একটু দেখতে যাচ্ছি, তুমি কি আমাকে সেখানে একবার নিয়ে যাবে? তোরা যখন খুব ছোট ছিলি তখন তোদের বাবা আমাদেরকে বের করে দিয়েছিল, তারপর থেকে আমি আর সেখানে যাইনি। তোরা যখন যেতে চাচ্ছিস আজ তোদের নিয়ে যাব, চল তাহলে আমরা যাই। ছানাগুলো গিয়ে দেখতে পেল একটি বাসায় একটা বৃদ্ধ টোনা একা শুয়ে আছে। কে আপনি? এখানে এভাবে শুয়েছেন কেন? আপনি কি অসুস্থ? তোমরা কে বাবারা, আর এখানে কেন এসেছো? আমরা টুনির ছানা, আমরা এখানে আমাদের বাড়ি দেখতে এসেছি। মা বলেছিল আমরা এখানেই জন্মগ্রহণ করেছিলাম, তাই আমরা আমাদের এই জায়গাটাকে দেখতে এসেছি। তুমি কে? বাবারে, আমি তোদের সেই হতভাগা বাবা, ভুল বুঝে তোদের বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। রাস্তায় আমি আমার পাপের শাস্তি পাচ্ছি। অনেক দিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছি, আমাকে দেখার কেউ নাই। মা মা এখানে একজন অসুস্থ লোক পড়ে আছে, উনি বলছেন উনি নাকি আমাদের বাবা, দেখে যাও তো এসে। তোমার একই অবস্থা টুনা, তুমি এইভাবে পড়ে আছো? টুনি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার উপর অনেক অত্যাচার করেছি। তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। এভাবে বলো না গো, তুমি আমার স্বামী। তুমি আমার ছানাগুলোকে দেখে রেখো, আমার চলে যাওয়ার সময় হয়েছে। তারপর টুনা চিরদিনের জন্য বিদায় নিল। টুনিও সেখান থেকে তার ছানাদের নিয়ে নতুন বাসায় চলে এলো। তারপর থেকে তারা সেই নতুন বাসায় সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। Subscribe to my channel and also press this bell icon.